এখন ম্যাক্সিমাম ঘরে তো ওখানে দেখা যায় খাবার গরম করে দেখেন না 2 মিনিট পর মানুষের কি খাবার গরম করতে চুলা যাবো নাকি, খাবার দিব 2 মিনিটে খাবার গরম হয়ে যাবো। মাইক্রোওভেন মাত্র 2 মিনিটে খাবার গরম হয়ে যাবে। এটা কিন্তু হবে ন্যাশনাল ব্র্যান্ডের হবে এবং এটার মডেল নাম্বারটা হবে NB023। 23 লিটার সাইজের একটা ওভেন হবে। এটা শুধু খাবার গরম না, চাইলে কিন্তু আপনি গ্রিল যে ফাংশনটা আছে গ্রিলের কাজটা কিন্তু এটাতে করতে পারবে। বাসা বাড়ি না, যারা কমার্শিয়াল কাজ করে মোটামুটি রেস্টুরেন্টে খাবারটা গরম করবে তাদের জন্য কিন্তু এটা ঠিক আছে। এই জিনিসটা আপনি এখানে সেট আপ করবেন, করার পরে আপনি এখানে বসাই দিবেন। এই যে বসাই দিবেন ফ্রিজের যেটা খাবার আছে, এই ফ্রিজের খাবারটা কিন্তু অনেক টাইম কি গলিয়ে কিন্তু দিতে হয়, কিন্তু গলিয়ে দেওয়া লাগবে না, ডাইরেক্ট কিন্তু ফ্রিজের খাবারটা ডেবিতে দিয়ে গলাতে কিন্তু পারবেন। 30 সেকেন্ড পানিটা গরম করতে দিই, এখান থেকে আমি স্টার্টে চাপ দিয়ে দিই। তারপর এটা যে বডিটা যেটা আছে ভাই, এই যে বডি কিন্তু সম্পূর্ণ নন স্টিকের উপরের বডিটা হবে। কিন্তু সীমিত সময়ের জন্য একটা অফার থাকে, মাত্র রেট থাকবে জানেন ভাইয়া কত থাকবে? 9500 টাকা।